i5 এর 12th জেনারেশন প্রসেসর দিয়ে মাদারবোর্ড হিসেবে কিন্তু রাখছি MSI এর B760ME মডেলের একটা মাদারবোর্ড। এটার সাথে কিন্তু 8/16GB RAM রাখছি। এটার সাথে কিন্তু স্টোরেজ হিসেবে 512GB NVMe SSD রাখছি। গ্রাফিক্স কার্ড হিসেবে কিন্তু রাখছি ইন্টেলের ARC 770 এবং পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু রাখছি Corsair CB650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং এটার সাথে কিন্তু CPU কেস হিসেবে রাখছি Deepcool Matrix 43FS এবং এটার সাথেও কিন্তু একটা Deepcool AG400 প্লাস মডেলের একটা CPU কুলার ফ্যান থাকছে এবং এটার প্রাইস থাকছে মাত্র 90,500 টাকা। এই দুটো প্যাকেজ আপনারা যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন।